极端的天气对人类的影响有偌大呢？根据着世界经济论坛所发布的全球风险的报告，极端的天气已经被列为人类社会长期风险的第一位。这毋但是台湾的难题，更加是全球的危机。咱的新闻团队伫2025年的4月到亚洲的南平探访着气候高风险的地区孟加拉。这个国家有济溪流，有8成的面积是冲积平原，地势正低。尽管居民一直以来拢有甲溪流共生的传统智慧，但是却愈来愈无法度来抵挡着极端的天气。到底孟加拉的人民拄着倒一寡生存的困境，因阁是安怎来创意突破，以韧性来抵抗着大自然无情的挑战呢？透过镜头做伙了解。透早时啊，天拄光，直直的水路就真侪船只伫行，拢有白族无船将新鲜的青菜甲水果送予大船顶的中盘商。这是孟加拉南部有几啊百年历史的水上市场，水乡德国羊毛是当地代表性的特色。আমি এইভাবে কষ্ট করি অনেক দূরে দূরে যাইয়া মাল আনি।在孟加拉，船是日常，水是命脉。水陆两栖生活智慧代代相传，不过这几年来，水却不是成为灾难的代名词。আমরা এই যে পানি গেছে ঠিক আছে, 3টে আমার গরু আছে, ঠিক আছে, আমার খুবই কষ্ট হয়েছে। তারপরে এই নৌকায় এতে থাকা হয়েছে, মানে বন্যায়ও মানে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে, বাড়িতে থাই জীবনটা কাটাই, ঠিক আছে।在南亚、我印度甲缅甸、孟加拉有1.75亿的人口，9成信奉伊斯兰教，是全世界人口密度上悬的国家之一。多数国土伫个3条大河汇流而成真肥的三角洲，境内大小条河川有超过1000条，全国有超过8成的面积是平原地形，地势相当的低。在气候变迁的影响下，最主要普渡河年平均的流量估计到世纪中期会增加3成。庞大人口压力加上国土渐渐河水淹去的危机，使得这个国家的命运必须行伫钢索顶步步惊险。It's a very low-lying area. It's hardly, barely above the sea level. I think 44% of the country is above 10 meters above the sea level. Another 33% is above 5 meters above the sea level. 阮深入孟加拉南部的庄头，进一步了解大水对当地真实冲击。紧邻着历史悠久的水上市场，这里是孟加拉南部县市比罗杰布尔县的村庄安大果。这里5月开始即将进入雨季，到时候我们现在站的地方，还有旁边干涸的池塘，几乎每年都会淹入水中，居民的生活也就这样年复一年，跟着洪水载浮载沉。大几个科比塔点点啊坐伫门口，新空的阿木图卡马是拍拼对抗大水的证据，甲本来占坡的躯体形成明显的对比。整个来大人用手机啊向阮说明热天做大水的情景，因无内外同款的场景，却袂输是两个世界。熊熊拼大雨，使得河川侵蚀更较严重。目前孟加拉年平均水土的流失量是3000公顷，当年造成差不多25000人流离失所。因为因甲水是共生关系，即马却着爱甲水争土地。We haven't seen such extreme river erosion. In many parts of the country, the rivers are getting bigger because more water is coming. It doesn't have that much capacity. So many challenges are here because of climate change. 依照科学研究，在上严重的碳排情景下，到2050年代，孟加拉海域的海平面将会上升27公分，使到将近2成沿海地区的国土将被淹入水内。种种危机使得孟加拉被列为全世界前80%气候脆弱而且无应变能力的国家。Last 20 years, I go to visit the sea beach of my place. The sea is very far, but now when we go to the Kuakata, we see the ocean is very near to my road, near to my place.
除了季节性落雨强度提升，突发的极端气候事件嘛愈来愈接，沿海地区的居民处境危急。Time what we heard from our grandfather and pro-grandfather that every 100 years or every 50 years we face a big cyclone. Last 1 decade we face a lot of, even sometimes we face every year 2 or 3. When the temperature rises more than 25 degrees Celsius, this ocean surface is going to be plotting with the seed of cyclone. 2024年5月底，强烈气旋雷马尔侵袭孟加拉，在南部沿海及河岸地区造成2公尺高的洪水。根据当地政府统计，有35000间以上的房屋完全损毁。即使雨停了，水退了，有些居民的家却再也回不去了。শৈশববেলা থেকে এই মাটিতেই বড় হয়েছি। জন্মভূমি ভুলে থাকাটা বড় কষ্টের। এখন এই মাটির কাছে আইলে খুব কান্না আসে, চোখ থেকে পানি ঝরে।将一支一支细支树枝扣起来，拍算要斗出记忆中厝的模样。一场水灾，秘鲁亲眼看到熟悉厝边无命，嘛好生活了30多栋的厝面目全非。一冬过去啊，家园甲心情的中间，拢还阁遥遥无期。কষ্ট লাগে, কান্না আসে চোখে। চোখে দেখছি, চোখের সামনে মানুষ মারা গেছে বন্যায়। সেজন্য মনটা খুব কাঁদে, তাদের জন্য এখনো দোয়া করি। এই মাটিটাই বড় হয়েছি বহুদিন যাবৎ, এই মাটিতে হামাগুড়ি দিয়ে বড় হয়েছি।既然居住地充满风险，那咧搬厝因敢有想过？ We don't have that much land, so roughly around 1,203 people living per square kilometer. One of the most densely populated country. We have to live where we are born and raised. We have to stay here. We have to fight against the changing climate. 对于脆弱地区的居民来讲，气候变迁不是遥远平和的新闻，是关系到下一段伫倒位的生活困境。青色塘比你豆眼内，迄若无详细看，真正看无。淹过叶仔夹甲一空一空，拢是孟加拉农民法鲁克我都忽视的疼。 পাতা পোতা এগুলো নষ্ট হয়ে যাইতেছে, এগুলো দাগ হয়ে যাইতেছে, এগুলো ফসল হইতেছে না। এই2024年5月，热带气旋雷马尔带来大雨，将伊农地淹去，作物差不多隆重报销。这几年来大水淹了搁再淹，大大改变土地生态，粮食的生产力和较早未比真。এতে আমরা 10 কাঠা জমিতে আমরা দেখা গেছে 20 মণ পাইতাম। এতে আমরা দিন ভালোই কাটতে আমাদের। এখন বর্তমানে যে দিন কাটতে আছে, এখন বর্তমানে ফসল যা পাই হাতে 10 কাঠা জমিতে 10 কাঠি পাইতে দেয়।这离出海口干那20公里，每当地灾性的大雨一来临，海水就会顺河流倒灌入社区，盐分侵蚀经济面积，因此变成气候变迁下无声的难民。 The last 10 to 12 years, water came with a high depth. Sometimes it inundated the standing crops in the field. We are also facing tremendous salinity intrusion. So it reducing our agricultural crops and also increasing pest and disease. 孟加拉沿海地区的285万公顷土地中，有37%的面积受到土壤盐化影响，相当是39个台北市的大小。依照科学报告预测，沿海顶盐线将持续退缩到2050年受1/1000盐度影响的土地面积将继续增加7.5%，情况并无乐观。欠井水影响的不但是农业生产，居民的健康嘛被牺牲。 আমাদের এলাকায় সারা বছরই ডায়রিয়া লেগেই আছে, সারা বছর। এখন হাসপাতাল তো ধারে কাছে নেই, আমাদের খুবই অসুবিধা যে অ্যালার্জি এবং আমাদের খানাপিনায় খুব কষ্ট হয় এবং ডাক্তারের কাছে বলা হয়েছে, তারাও এটা বলছে। 对孟加来讲，经济上就是发展中国家，原来的贫穷、医疗、教育的缺陷。 透过气候变迁，所有的这些问题就变得更凸显。依照孟加拉政府的统计，气候危机当年造成经济损失有超过50亿个美金。到2050年，估计有将近2000万的居民因为气候变迁影响生活而被迫搬厝。
伫这个即马到3500万产值人口的国家，真正是无米兼论月。已经无铁路，更加要想办法徛好在伫频繁的灾害中冒孟加拉的人展现韧性，要为上脆弱的偏僻地带启航，打开一条通往希望的航道。一笔一画累积知识，书写梦想，小学生每台教室有阵阵洪亮的朗读声。这个所在雄雄看过，甲一般学校无啥物无同，要搁顺门口看过，看无走廊嘛无运动场，敢若看到水面波光闪动，船泊伫溪岸甲青草间，原来这是一座漂浮学校。囡仔欢喜的笑声透露出下课的时间到啊！大船驶行，喷出水花，沿路有瓦粿的社区，米他嘛落船踏上转去的路。农地农舍为主的社区，看袂到什么现代化的设施。透中道将近半点钟路程，并无轻松。对这个庄仔头的囡仔来讲，这却已经是读册上好的方式。做农生活的米塔老母讲，两个查某囝拢伫漂浮学校读册，伊对囡仔未来充满期待。আমার আপু ওই নৌকা স্কুলে 1 থেকে পড়ছে 5 পর্যন্ত। তার চিন্তা আছে ডাক্তারি করা যায়। এই দোজা কি ভালো?出身孟加拉北部繁华农村的建筑师雷日元，自细汉深刻体会到做大水对生活的憧憬。唔是每一个家庭拢有这个能力，伫水灾期间过当请船送囡仔去读册。真侪囡仔就伫一摆过一摆避难甲中间的忙乱中，失去接受教育的机会。雷日元大学毕业后，返去家乡，立志要解决这个难题。My name is Mohammed Rizwan. I was born and raised up in one of the villages you visited. 因为孟加拉传统的水上苗圃得到启发，当年脑海中漂浮学校的蓝图，今麦已经具体实践将近30档。সবার আগে কুসুম বাগে। When the flood water comes, life becomes very challenging for everyone, and many schools are closed for weeks. The thing that inspired me, the floating garden in southern Bangladesh, floating market in southern Bangladesh. I thought that if we have that kind of thing, then we can have floating schools. Without education, we cannot dream, we cannot understand. With the education and quality education, our rural community, they can rebuild the future in terms of future floods, natural disasters. 最近这几年来，国际间倡议以社区为本的气候调整，强调由下而上因地制宜，提升灾时应变以及灾后快速回归日常的能力。原深入孟加拉南部的庄仔头，见证全民一步一步练习实践这个理念。আপনাদের শিশুদের সাইকেল সেন্টার নিয়ে যাবেন।去家家户户大声奉送这青年，这演练免了伫做大水的季节，向这全民传播有关生命的防灾消息。这几年来，因会晓防患未然。আমাদের এই যে ইউনিয়নটা দুর্যোগপ্রবণ এলাকা, এখানে নদী ভাঙ্গন এলাকা, তারপর ইউনিয়ন পরিষদ আছে, তারাও নামে মানে সবাই দলবদ্ধভাবে মাইকিং করে মানুষকে জনসচেতন করে তারপর ওই যে সাইক্লোন যেখানে আশ্রয় যাবে ওইখানে নিয়ে যাওয়া হয়。偏僻所在自然的落差地区，天灾发生的时，疏散会去牵着救灾受到影响。接着科技资讯相对较简单的少年人，伫 NGO 的帮助下，决定挺身而出，成为社区老友的靠山。মানে আমাদের যে ইয়ুথ যে টিমটা, আমরা বলতে যে ঘূর্ণিঝড় রেমালের সময় শক্তিশালীভাবে কাজ করছে। যারা বৃদ্ধ আছে তাদেরকে সাইক্লোন সেন্টার নিয়ে যাওয়া হয়েছে, খাদ্য সামগ্রী দিচ্ছে, এগুলা তাদের বাসায় বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। যখন কাজ করছে তখন বিভিন্ন বয়স্ক মানুষ বলেন, বৃদ্ধ শিশু বলেন, তারপর যুবকরা বলেন, সবাই ট্রেনিং পেয়ে খুশি হয়েছে।一座一座用竹仔做的便桥串联规个庄仔头，道路边的小店有人一针一线编织着全新的生活。土地连年受灾，作物的产量超够多。
做农规半世人的瑞娜，我都搁挖苦农作饲死的囡仔，所以讲伊开始学裁缝甲买卖。店面开始做生意的同时，伊的人生嘛掀开新页。 বাধার সম্মুখীন হচ্ছে যে তোমার টাকা নেই পয়সা নেই এগুলো নিয়ে কীভাবে তুমি করবা পরে আমাকে যে ওয়ালবেশন ট্রেনিং পেলাম বললে যে কিছু হালকা পাতলা নিয়ে ওখান থেকে আপনি কিছু মালামাল কিনে যখন টেইলারি কাজ শিখছেনি তাহলে আপনি ওখান থেকে কিনে আপনি কিছু কাজ করলে আপনার সংসারে ওটা বাড়তি আয় হবে হাজব্যান্ডও করবে আপনিও করবেন ওই থেকে ছেলে মেয়েদের পড়াশোনা করানো যাবে বা 在 Kesho-Rota 村，洪水的威胁从未真正远离。有居民说，他们只要看到天上有云，就开始感到害怕。可是村民没有完全放弃希望，在天气稳定的时候，他们聚在一起，积极地参加非营利组织提供的各种防灾培力，还有儿童教育课程，希望做好准备，一次一次变得更有韧性。তাহলে আমাদের এখানে যে অতি জোয়ারে যে পানিগুলো আসে বিশেষ রিমেল পিয়াস সেটা সব আইলা যে পানিগুলো আমাদের ইফেক্ট করে কিন্তু আমরা এখানে চেষ্টা করতেছি লবণ সহিষ্ণু যে সমস্ত জাতগুলো আছে সেগুলো ইন্টারভিউ করা যার অন্তপক্ষে যাতে যদি অনাকাঙ্ক্ষিতভাবে কখন যে পানিটা আসবে কেউ বলতে পারে না অর্থাৎ আমার দণ্ডায়মান ফসলটা যাতে যদি ওই ফসলগুলো থাকে তাহলে তো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না দিতে পারে উদ্যোগী ঠিক আছে এই ধরনের চাষিদেরকে আমরা দিয়ে ওদেরকে লাভবানটা বোঝাই 因果想要改变全球气候危机，我都干那挖苦脆弱地区居民的打拼，因为咱改变世界现况其实真有限。But it is not a matter of Bangladesh; it is a global issue. So Bangladesh contributes a very little emission, but suffer a lot of suffer. So the development countries should reduce their carbon emission with the line with 1.5 degrees Celsius. 依照统计，孟加拉的碳排量敢若占全世界3%，对全世界暖化影响有够小。不过气候脆弱应变能力不足的程度，却是伫187个国家中排名前10%。我去孟加拉访问，去年研究环境外交的专家认为，这正是显示气候无正义的国际现象。 就天下有这么运气不好的事，就是我什么事都没做，结果坏事都落在我身上。在灾害底下，真的没有再分有钱的国或者是没钱的国，只是这些工业发达国家比较有应变的能力。 依照联合国气候变迁委员会 IPCC 的科学报告，若是将地球升温控制伫摄氏1度半内底，人类也有这个机会减少极端灾害剧烈影响。不过即马，全世界已经比工业化进程升温摄氏1度1，正势危险。 2022年，联合国气候峰会 COP27 决议建立损失甲灾害基金，由富裕的国家出钱，补偿弱势国家面临的气候损害，协助因建立调适能力。不过，什么人应该出钱，比例要安怎分配，成为这几年峰会继续咧争论的焦点。27年，全世界第2大碳排国家的美国，伫总统川普重回白宫以后，又退出巴黎协定，离开对抗气候变迁的行列。 当富裕的国家拢有因的算盘，像孟加拉这款脆弱地区，还有偌济时间通等待。成立这些基金是要做慈善吗？这根本不是，这是我们要共建未来，要去实现气候正义的头期款。风调雨顺是孟加拉人民上个平息，却是沉重的愿望。 4月14是孟加拉历嘅新年，浙江首都达卡有一日民众伫游行庆祝。And my first wish is there should be no kind of disaster, no any natural or any man-made or any other disaster should occur. 行伫孟加拉首都达卡，下钱钱脏乱甲散者依然是家落日常。不过另外一方面，关楼全新的节温正豆豆改变城市的天际线，国家行伫转型路上，却面临环境压力所带来层层考验。为着为气候困境中重生，孟加拉政府提出3角洲2100的计划。 规划整治井水资源、强化防洪系统、提升粮食安全等一系列的投资，目标是咧促进环境永续的同时，豆豆改变为一个繁荣国家。气候脆弱阵营里头的国家，对他们来讲，那个是一个
生存的排放，而不是一个奢侈的排放。共同，但是有区别性的责任。工业国家领先减碳。And when we are individual, we are very weak. Together, we are very strong. We have to work collaboratively. 为空中来看评价啦，进行交接的河川本来是滋养国家的很美，也不过却因为人类行为造成大水不断，形成一撮一撮致命的空喙。跨越3000公里，聆听气候脆弱前线上个真实的声音，无得靠细条露水会当汇集变成改变的浪潮，让囡仔清头的目睭所看到的世界，不再有摧毁家园的灾害，免在悠然闪闪发光。